আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভি নিবেদিত মাশরাফি জুনিয়র নাটকের 1120তম পর্বে কী সব ঘটতে চলেছে তার অগ্রিম আপডেট নিয়ে। এই পর্বটি কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন আলিয়াকে দেখা যাবে সে বাড়ি বিক্রি করার কথা শুনে এবার অনেক খুশি হয়ে যাবে। সে দিলারা বেগমকে বলবে, আপনি বা আপনার বাড়ির কেউ এতদিন আমার কোনো খোঁজ খবর নেননি, এখন আমি চলে এসেছি। আপনাদের কারোর উপরে আমার কোনো অভিযোগ বা চাওয়া পাওয়া নেই। আমার যত চাওয়া পাওয়া এই বাড়িটার কাছে। মাম্মি, বাড়ি যখন বিক্রি করবেনই যত তাড়াতাড়ি সম্ভব করে ফেলাই ভালো। একথা শুনে দিলারা বেগম বলবে, আয়ান, যত তাড়াতাড়ি পারো এই বাড়িটা বিক্রি করার ব্যবস্থা করো। আমার এই বাড়ির উপর শকুনের ছায়া পড়েছে, যে কোনো সময় থাবা বসাতে পারে। তখন আলিয়া বলে উঠবে, হ্যাঁ মাম্মি, তাই করেন। আর একটা কথা তোমরা ভালো করে শুনে রাখো, যতদিন না পর্যন্ত আমি আমার ভাগটা পাচ্ছি ততদিন পর্যন্ত আমি এই বাড়িতেই থাকবো। একথা শুনে আয়ান আলিয়াকে বলবে, আন্টি, আপনার লজ্জা করে না? যে বাড়ি থেকে বাবা আপনাকে তাড়িয়ে দিয়েছিল, আজ আপনি সেই বাড়িতেই থাকতে চাইছেন। তখন আলিয়া আয়ানকে বলে উঠবে, তুমি যে অধিকারে এই বাড়িতে থাকছো, আমিও সেই অধিকারই এই বাড়িতে থাকবো। এই বলে সে সিতারা বেগমকে বলে উঠবে, খালা, আমার থাকার জায়গাটা কি গোছানো হয়েছে? তখন সিতারা বেগম হেসে দিয়ে বলবে, হ্যাঁ আলিয়া, গেস্ট রুম একেবারে পরিষ্কার করে ঝকঝক করে রেখেছি। একথা শুনে দিলারা বেগম বুঝে ফেলবে যে এই সময় আলিয়ার এই বাড়িতে আসাটা সিতারা বেগমেরই কাজ। এটা বুঝতে পেরে সে সিতারা বেগমের গলা চেপে ধরে বলবে, তুই আমার নিজের বোন হয়ে আমার এত বড় ক্ষতি করতে পারলি? তোকে তো আজ আমি মেরেই ফেলবো। একটু পরে সিতারা বেগমকে দেখা যাবে সে আলিয়ার ঘরে এসে দুজনে মিলে কোনো একটা বিষয় নিয়ে বিড়বিড় করে কথা বলতে থাকবে। তখন দিলারা বেগম বলে উঠবে, তোমরা কি নিয়ে বিড়বিড় করছো? একটু জোরে বলো না, আমিও শুনি। আলিয়া, তোমার মনের খবরটা জানতে পারলে আমার একটু সুবিধা হতো। আর অন্যদিকে আপনারা দেখতে পারবেন মনি আয়ানকে বলবে, আয়ান, আমার হয়তো আর আগের মতো বুদ্ধি নেই। আগের মতো যদি বুদ্ধি থাকতো তাহলে হয়তো আমার জাতীয় দলের চান্সটা হয়ে যেত। একথা শুনে আয়ান বলবে, কি বলছো মনি? বুদ্ধি কমে গেছে বলে তুমি দল থেকে বাদ পড়েছ? এটা আমি মানতেই পারলাম না। শোনো, বিপদ যত বড়ই হোক না কেন, সেটা থেকে বের হয়ে আসতে হলে অনেক গভীরভাবে ভাবতে হবে। আর এছাড়াও থাকছে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফি জুনিয়র নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।